বিমানের এমন কিছু নিয়ম জানুন যেগুলোর পিছনে রয়েছে গুরুত্বপূর্ণ নিরাপত্তাজনিত কারণ। টেক অফ ও ল্যান্ডিং এর আগে কেবিনের লাইট ডিম করা হয় যাতে জরুরি পরিস্থিতিতে যাত্রীদের চোখ দ্রুত অন্ধকার পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে পারে এবং দ্রুত ইভাকুয়েশন সম্ভব হয়। সিট ব্যাক সোজা রাখতে বলা হয় কারণ হেলানো সিট জরুরি অবস্থায় পিছনের যাত্রীর চলাচলে বাধা সৃষ্টি করতে পারে। আর উইন্ডো শেড খোলা রাখতে বলা হয় যাতে কেবিন ক্রুরা দ্রুত বাইরে কোনো আগুন, ধোঁয়া বা বিপজ্জনক পরিস্থিতি আছে কিনা দেখতে পারে এবং কোন এক্সিট ব্যবহার করা নিরাপদ হবে তা দ্রুত সিদ্ধান্ত নিতে পারে।